নমস্কার, জয়গুরু। আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি তন্ময়। আজকে কলকাতা দূরদর্শনের 50 বছরের জন্মদিন। মনে করুন সেই দিনগুলো। আমার ক্ষেত্রে বলতে পারে আমি তখন নেহাতি এক বালক। আমার মা, ঠাকুমা, কাকিমা, জেঠিমা, ভাই বোনেদের, আমাদের সবার জীবন বদলে দিল একটা ছোট্ট বাক্সে কথা বলা আলোকচিত্র। সারা পশ্চিমবঙ্গে সেটাই প্রথম। সেই সময় বাংলার কোনায় কোনায় মানুষ অপেক্ষা করে থাকত। যেসব অনুষ্ঠানগুলোর জন্য আমিও তার থেকে আলাদা ছিলাম না। বাজানোর সুযোগও পেয়েছি বাল্যকালে। আমার জীবন শুরুও বলতে পারেন দূরদর্শনের পর্দায় চিচিং ফাঁক, হরে কর কম্বা, এই দুই অনুষ্ঠানে। সন্ধ্যের দিকে মা কাকিমাকে নিয়ে মুড়ি আর চপ নিয়ে বসত আসর দূরদর্শনের সামনে চিত্রাহার দেখতে। মনে করুন তাহলে আপনার বসবার ঘরে 50 বছর ধরে আপনার সুখ দুঃখ আনন্দের ভাগী কলকাতা দূরদর্শন। আজও তার ব্যতিক্রম নয়। তবে হ্যাঁ, তফাৎ একটাই, কলকাতা দূরদর্শন সঙ্গে সঙ্গে শান্তিনিকেতনেও দূরদর্শন কেন্দ্র খোলা হয়েছে। কবে আমি বাহির হলেম তোমারি গান গে, সে তো আজকে নয়, সে আজকে নয়। কবে আমি বাহির হলেম তোমারি গান গে, সে তো আজকে নয়, সে আজকে নয়। ভুলে গেছি কবে থেকে আসি তোমায় চেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। কবে আমি বাহির হলেম তোমারি গান গে, সে তো আজকে নয়, সে আজকে নয়। ঝর্ণা যেমন বাহিরে যায়, জানে না সে কাহারে যায়। ঝর্ণা যেমন বাহিরে যায়, জানে না সে কাহারে যায়। তেমনি করে এলেম জীবন ধারা বেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। কবে আমি বাহির হলেম তোমারি গান গে, সে তো আজকে নয়, সে আজকে নয়। বারে বারে বর্ষার গানে বিশ্বকবির কলম জ্যান্ত জীবন্ত হয়ে উঠেছে। তাই আমরা বেছে নিয়েছি শান্তিনিকেতনকে, যার আনাচে কানাচে বিশ্বকবি এখনো বেঁচে রয়েছেন আমাদের ভাবনায়। আর ওখানে যখন যাই, আমাদের সঙ্গে সঙ্গেই যেন বিশ্বকবি ঘুরে বেড়াচ্ছেন।
তেমনি তোমার স্মৃতি ঢেকে ফেলে মোর গীতি, তেমনি তোমার স্মৃতি ঢেকে ফেলে মোর গীতি, নিবিড় ধারে আনন্দ বরিশালে গায়, শ্রাবণের গগনের গায়, বিদ্যুৎ চমকিয়া যায় ঘনে ঘনে, সর্বঋষি বলিয়া ওঠে গায়, শ্রাবণের গগনের গায়। আমি মারের সাগর পাড়ি দেব গো, এই বিষম ঝড়ের পায়ে আমার ভয় ভাঙায় নাই, আমি মারের সাগর পাড়ি দেব গো, এই বিষম ঝড়ের পায়ে আমার ভয় ভাঙায় নাই, আমি মারের সাগর পাড়ি দেব গো। মাপই বাণীর ভরসা নিয়ে ছেঁড়া পালে মুখ ভুলিয়ে গো, মাপই বাণীর ভরসা নিয়ে ছেঁড়া পালে মুখ ভুলিয়ে গো, তোমার ওই পারেতেই যাবে তরি, ওই পারেতেই যাবে তরি, ছায়া বটের ছায়ে আমি মায়ের সাগর পাড়ি দেব গো, এই বিষম ঝড়ের পায়ে আমার ভয় ভাঙায় নাই, আমি মায়ের সাগর পাড়ি দেব গো। পথ আমারে সেই দেখাবে যে আমারে চাই, আমি অভয় মনে ছাড়ব তরি, অভয় মনে ছাড়ব তরি, এই শুধু মোর দায় গো, এই শুধু মোর দায়। দিন পুরানে জানি জানি পৌঁছে ঘাটে দেব আনি গো, আমার দুঃখ দিনের রক্ত কামড়, দুঃখ দিনের রক্ত কামড়, তোমার করুণ পায়ে আমি মালের সাগর পাড়ি দেব গো, এই বিষম ঝড়ের পায়ে আমার ভয় ভাঙায় নাই, আমি মালের সাগর পাড়ি দেব গো, আমি মালের সাগর পাড়ি দেব গো, আমি মালের সাগর পাড়ি দেব গো। বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, তোমার শ্যামল শোভার বুকে, তোমার শ্যামল শোভার বুকে বিদ্যুতেরই জ্বালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, তোমার মন্ত্র বলে পাষাণ বলে ফসল ফলে, তোমার মন্ত্র বলে পাষাণ বলে ফসল ফলে, মরু বহে আনে তোমার পায়ে ফুলের ডালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, তোমার শ্যামল শোভার বুকে, তোমার শ্যামল শোভার বুকে বিদ্যুতেরই জ্বালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা। তো আজকের আসর আমরা সেই জন্য বসিয়েছি শান্তিনিকেতনে আমাদের নিজস্ব সংস্কৃতি বাংলার সঙ্গীতের জয়যাত্রা উদযাপনে। দুই হাতে কালের মন্দিরাজে সদাই বাজে, গাইলে বায়ে দুই হাতে কালের মন্দিরাজে সদাই বাজে, শুক্তি ছুটে ঋতু উঠে, ঋতু
সাগরে ঢেউ লাগে সাদা কালো রঙে যেও ছন্দে নানান রং জাগে রূপসাগরে ঢেউ লাগে এ তালে তোর গান বেঁধে নে কান্না হাসি গান শিখে নে এ তালে তোর গান বেঁধে নে কান্না হাসি গান শিখে নে ডাকতে লোকসুর করুণ বাছুর ডাকতে লোকসুর করুণ বাছুর নাচুন সবার সংঘাতে নিত্য নূতন সংঘাতে দুই হাতে কালের মন্দির আছে সদাই বাজে ডাইনে বায়ে দুই হাতে কালের মন্দির আছে সদাই বাজে তোমার আনন্দ এগো তোমার আনন্দ এলো গানে এলো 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 ওগো পুরবাসী ওগো পুরবাসী তোমার আনন্দ এগো তোমার আনন্দ এলো গানে এলো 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 ওগো পুরবাসী বুকের আঁচল খানি সুখের আঁচল খানি দুঃখের আঁচল খানি ঘুরায় পেতে রাঙিনাতে মেলো গো আনন্দ এলো দাঁড়ে এলো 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 গো ওগো পুরবাসী সেজন করো তার পথে পথে সেজন করো পা ফেলবে যেথায় সেজন করো গন্ধবানে মনে না হয় চরণ ধারে তোমার সুন্দর গো তোমার সুন্দর এলো দাঁড়ে এলো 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 গো হৃদয় খানি আকুল হৃদয় খানি সম্মুখে তার ছড়িয়ে ফেলো দেখো না মধুরে ছড়িয়ে ফেলো ফেলো গো আনন্দ এলো দাঁড়ে এলো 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 গো ওগো পুরবাসী ওগো পুরবাসী তোমার আনন্দ এগো তোমার আনন্দ এলো দাঁড়ে এলো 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 গো ওগো পুরবাসী ওগো পুরবাসী তোমার আনন্দ এগো তোমার আনন্দ এলো দাঁড়ে এলো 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 গো ওগো পুরবাসী চলি গো যাই গো চলে পথের প্রদীপ জলে গো গগন তলে চলি গো যাই গো চলে পথের প্রদীপ জলে গো গগন তলে চলি গো বাজিয়ে চলি পথের বাঁশি বাজিয়ে চলি পথের বাঁশি ছড়িয়ে চলি চলার হাসি রঙিন বাঁশর উড়িয়ে চলি চলে চলে চলি গো যাই গো চলে পথের প্রদীপ জলে গো গগন তলে চলি গো পথিক ভুবন ভালোবাসে পথি জনে রে
জলে রে। এমন সুরে তাই সে ডাকে ক্ষণে ক্ষণে রে। চলার পথে আগে আগে, চলার পথে আগে আগে ঋতুর সোহাগ জাগে চরণ খায় মরণ মারে পদে পদে চলি গো যাই গো চলে পথের প্রদীপ জলে গো কখন কালে চলি গো যাই গো চলে যাই গো চলে। বিশ্বকবির কথা বলতে গেলেই স্বমহিমায় আরেক মহিরুহর কথা আমাদের মনে এসে যায়। তিনি কখনো কবি, কখনো সুগায়ক, কখনো গীতিকার, কখনো সুযন্ত্রী। আমি জেনে খুব অবাক হয়েছিলাম ছোটবেলায় যখন জানতে পেরেছিলাম তিনি অসামান্য বাঁশি বাজাতেন, এবং তার কম্পোজিশনস যখন বড় হতে লাগলাম, বাংলা গজল আগে কেউ কখনো লেখেননি, তিনি লিখেছেন। বিভিন্ন রাগের আদলে বন্দেশি গান যেগুলো হয়, লক্ষণ গীত বলে উত্তর ভারতে, তিনি লিখেছেন। আমাদের মননে তিনি আজীবন চিরস্মরণীয় এবং জলজল করছেন। তিনি যেরকম বিদ্রোহী, সেরকম একান্তই প্রেমিক। কাজী নজরুল ইসলাম। দীপ নিভিয়াছে ঝড়ে, জেগে আছে মোর আঁখি, কে যেন কহিছে কেঁদে মোর বুকে মুখ রাখি। পথিক এসেছো নাকি, পথিক এসেছো নাকি, দীপ নিভিয়াছে ঝড়ে, জেগে আছে মোর আঁখি, কে যেন কহিছে কেঁদে মোর বুকে মুখ রাখি। পথিক এসেছো নাকি, পথিক এসেছো নাকি। হারায় গিয়াছে জল ভরা কালো মেঘে, হারায় গিয়াছে জল ভরা কালো মেঘে, আঁচলে লুকায় ফুল, বাতায়নে আছি জেগে, শূন্য গগনে দেহা কহিতেছে যেন ডাকি, শূন্য গগনে দেহা কহিতেছে যেন ডাকি। পথিক
এসেছো নাকি পথিক এসেছো নাকি পথিক এসেছো নাকি পথিক এসেছো নাকি। আমি বিশ্বভারতীর তরফ থেকে এবং আমার নিজের তরফ থেকে দূরদর্শনকে 50 বছর পূর্তি হিসাবে আমি অভিনন্দন জানাচ্ছি, কনগ্র্যাচুলেশন জানাচ্ছি। দূরদর্শন আমাদের অনেক পুরনো একটা নেটওয়ার্কিং সিস্টেম, নিউজ চ্যানেল। আমি যখন ছোট ছিলাম, আমি গ্রাম থেকে মানুষ হয়েছি এবং ছোটবেলাতে আমরা কেন আপনারা সবাই আমরা যে মহালয়া দেখতাম, 3টে সাড়ে 3টের সময় উঠে প্রস্তুতি হতাম রেডিওর জন্য। তেমনি আমাদের গ্রামে একটা হয়তো টিভি থাকতো যেখানে ক্রিকেট ফুটবল দেখার জন্য দূরদর্শনেই একটাই চ্যানেল ছিল, যেখানে আমরা ফুটবল খেলাধুলা এবং অন্য কোনো ছায়াছবি, তখন তো আর কালার পিকচার হতো না, তখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখতাম। তাতেই আমরা আমাদের একটা এন্টারটেনমেন্টের একটা জগৎ ছিল গ্রামের পরিবেশে, এটাতেই আমরা আনন্দ লাভ করেছি। যেটা এখন আমরা সবাই জানি, সবাই দেখি, অনেক নিউজ চ্যানেল হয়েছে, অনেক নিউজ চ্যানেল হয়েছে, কিন্তু আমি এটা আন্ডারলাইন করতে চাই যে যখন দূরদর্শনের কথা আসে, যেটা হচ্ছে অথেন্টিকেটেড এবং টু দ্য পয়েন্ট জেনুইন খবর, আমার মনে হয় জেনারেল পাবলিকের কাছে, জনসাধারণের কাছে বিশ্বভারতীর যে এক্সিলেন্সিটাকে আমরা আরও অ্যাওয়ারনেস দিতে পারবো, পপুলারাইজ করতে পারবো, মেসেজটা কনভে করতে পারবো। আমি এই সমস্ত কথা বলে আমি দূরদর্শনের সমস্ত কর্মচারীকে এবং আমি কমপ্লিমেন্ট দিচ্ছি এবং কনগ্র্যাচুলেশন দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভেবে দেখুন তো, 50 বছর ধরে নিজের জয়যাত্রা অক্ষুণ্ণ রাখা যে কোনো সংস্থার পক্ষে এক বিরাট বিরাট অ্যাচিভমেন্ট। কলকাতা দূরদর্শন তার ব্যতিক্রম নয়। আমাদের মতন অনেকেই, আপনারা, আমি এবং অন্যান্যরা যারা দূরদর্শনের সঙ্গে হাত ধরে বড় হয়েছি, আমরাই শুধু জানি এই 50 বছরের প্রতিটা সন্ধে আমাদের কাছে কত সুখকর, কত স্মৃতি ভরে আছে দূরদর্শনকে ঘিরে আমাদের। মধুর মধুর বংশী বাজে কোথা কোন কদম তলিতে, মধুর মধুর বংশী বাজে কোথা কোন কদম তলিতে। আমি পথের মাঝে পথ হারালে ব্রজে চলিতে, কোন মহাজন পারে বলিতে। মধুর মধুর বংশী বাজে কোথা কোন কদম তলিতে। পোড়া মনে ভুল করিলি, চোখ তুলিলি পথের ধুলা থেকে। রায় যে আমার রাঙা পায়ের ছাপ দিয়েছে। পোড়া মনে ভুল করিলি, চোখ তুলিলি পথের ধুলা থেকে। রায় যে আমার রাঙা পায়ের ছাপ দিয়েছে। ঢুকল ছেড়ে পথের ধুলো চন্দ্রাবলী কুঞ্জ গলিতে। আমি পথের মাঝে পথ হারালেম ব্রজে চলিতে, কোন মহাজন পারে বলিতে। মধুর মধুর বংশী বাজে কোথা কোন কদম তলিতে। মধুর মধুর বংশী বাজে কোথা কোন কদম তলিতে। মধুর মধুর বংশী বাজে কোথা কোন কদম তলিতে।
এবার লোকগানের পালা। রুট মিউজিক। আপনারা অনেকেই জানেন যে সারা পৃথিবীতে ওয়ার্ল্ড মিউজিক একটা সার্কিট আছে, সেখানে সারা পৃথিবীর লোকগান নিয়ে চর্চা হয়। মিউজিশিয়ানস ফ্রম অল ওভার দ্য ওয়ার্ল্ড যারা লোকগান নিয়ে চর্চা করেন তারা আসেন, তারা নিজেদের ভাবনা, নিজেদের সঙ্গীত পরিবেশন করেন। কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জুড়াইব সখী, কি দিয়ে জুড়াইব সখী, কে বুঝবে অন্তরের ব্যথা, কে বুঝবে অন্তরের ব্যথা, কে মুছাবে আঁখি, কি দিয়ে জোড়াইব সখী, কি দিয়ে জোড়াইব সখী। কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জোড়াইব সখী, কি দিয়ে জোড়াইব সখী। কালা চাঁদকে হারাই হইলাম যোগিনী, কত দিবা মিশে গেল কেমনে জোড়াই রাখি। কালা চাঁদকে হারাই হইলাম যোগিনী, কত দিবা মিশে গেল কেমনে জোড়াই রাখি। নগর গায়ে ঘুরব আমি, নগর গায়ে ঘুরব আমি, যোগিনী বেশ ধরে, কি দিয়ে জোড়াইব সখী, কি দিয়ে জোড়াইব সখী। যেই দেশেতে আছে আমার বন্ধু কাহালা চা, সেই দেশেতে যাব নিয়ে ফুলের বাহার। যেই দেশেতে আছে আমার বন্ধু কাহালা চা, সেই দেশেতে যাব নিয়ে ফুলের বাহার। লালন বনে জোয়ান চরণ, লালন বনে জোয়ান চরণ, আমার ভাগ্যে
কি দিয়ে জোড়াইব সখী কৃষ্ণ প্রেমে ওড়া দেহ কি দিয়ে জোড়াইব সখী কি দিয়ে জোড়াইব সখী। লোকগান মাটির গল্প বলে, আমাদের জীবনের গল্প বলে। আমি বহু সময় তাদের সঙ্গে চর্চা করতে করতে শিখেছি, দেখেছি যে তাদের প্রতিটা কথা জীবনবোধ থেকে উঠে আসে। মায়া চুম্বক কলে ফেলছে গিলে জগতের জীবে, ওরে জীব সকলে ওরে খাপারে ওরে জীব সকলে দেখিলে ভোলে, ওরে ভোলে না শিবে, মায়া চুম্বক পদে ফেলিছে গিলে জগতের জীবে, মায়া চুম্বক কলে ফেলছে জগতের জীবে, তাই চুম্বক কণ্ঠে জন্মস্থানে সদরের মুখে ওরে খাপা তাই খাপা ওরে খাপা মায়া চুম্বক কলে ফেলেছে গিলে জগতের জীবে, খাপারে ওরে খাপা জগতের জীবে, মায়া চুম্বক কলে ফেলেছে গিলে জগতের জীবে, মায়া চুম্বক কলে ফেলছে গিলে, ফেলছে গিলে, ফেলছে গিলে এই জগতের জীবে। বিভিন্ন সময় লোকগান শিল্পীদের থেকে আমরা সমৃদ্ধ হই, মাটির কথা শুনি, জীবনের বোধ বদলায়, আমরা জীবন সম্বন্ধে জানতে পারি তাদের থেকে। নবয় অনুরাগে যোগী এসেছে কুঞ্জের দ্বারে, নবয় অনুরাগে যোগী এসেছে কুঞ্জের দ্বারে,
এরা প্রত্যেকেই ন্যাচারাল আর্টিস্ট। কেন বলছি? এই যে ওরাল ট্র্যাডিশন, যেটা একমাত্র উচ্চাঙ্গ সঙ্গীত এবং লোকসঙ্গীতে বর্তমান, গুরু শিষ্য পরম্পরা, গুরু ভজতে হবে, গুরুর সঙ্গ করতে হবে, গুরুর সঙ্গে সাধন ভজন করতে হবে। লোকসঙ্গীত তাই শেখায়। আয় তোরা কে দেখবি আয়, সোনার মানুষ নদিয়া। আয় তোরা কে দেখবি আয়, সোনার মানুষ নদিয়া। ও তার কিবা রূপের জ্যোতি, প্রেমের মূরতি, কিবা রূপের জ্যোতি, প্রেমের মূরতি। দেখিলে না তারে ভোলা যায়, সোনার মানুষ নদিয়া। আয় তোরা কে দেখবি আয়, সোনার মানুষ নদিয়া। চন্দন চর্চিত ভক্তয়োচিত অযাচিত করুণা বিনা। চন্দন চর্চিত ভক্তয়োচিত অযাচিত করুণা বিনা। দেখিলে না তারে ফিরে যাবি না আর ঘরে। দেখিলে না তারে ফিরে যাবি না আর ঘরে। মনির মনোহরা গোরারায়, সোনার মানুষ নদিয়া। আয় তোরা কে দেখবি আয়, সোনার মানুষ নদিয়া। সোনার মানুষ নদিয়া, সোনার মানুষ নদিয়া। বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ, এই 3 জেলায় ভাদ্র মাসে পরপর 8 দিন ধরে ইন্দ্র পুজো বা ঈদ পুজোকে কেন্দ্র করে এক গান বাজনার আসর বসে। একে বলা হয় ভাঁজ উৎসব, ভাঁজো উৎসব। মেয়েরা, মহিলারা মূলত ইঁদুরের গর্তের মাটির সঙ্গে সরায় সর্ষে, সিঁদুর ইত্যাদি দিয়ে প্রতিষ্ঠা করেন ভাজো, এবং একে ভাজো পাতা বলে। একে ঘিরে তাদের উৎসব চলতে থাকে। এই ধরনের গান আমি নিজেও যদিও কখনো শোনবার আমার সুযোগ হয়নি, তবে এ কারণেই তো বলি কলকাতা দূরদর্শনের পর্দায় আটকে থাকতে হবে, তবে না জানবেন ভাজো গান কি, ভাজো উৎসবই বা কি। আসুন দেখি। এসেছি ভাজো নাচিতে মনে খুশিতে, দেখিয়া জোড়াবে হৃদয়। এসেছি ভাজো নাচিতে মন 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 খুশিতে, দেখিয়া জোড়াবে হৃদয়।
এসেছি ভাজো নাচিতে মন খুশিতে দেখিয়া জুড়াবে হৃদয় এসেছি ভাজো নাচিতে মন খুশিতে দেখিয়া জুড়াবে হৃদয় আমি স্বনির্ভর দল করেছি ভাবনা বলো কি নিজের পায়ে নিজেরা সব দাঁড়াতে শিখেছি স্বনির্ভর দল করেছি ভাবনা বলো কি নিজের পায়ে নিজেরা সব দাঁড়াতে শিখেছি সংসারের অভাব গেছে দুর্ভাবনা কিছু নাই দেখিয়া জুড়াবে হৃদয় এসেছি ভাজো নাচিতে মন খুশিতে দেখিয়া জুড়াবে হৃদয় বঙ্কিম বলে ও গো ভাজর কোনো অভাব নাই দেখিয়া জুড়াবে হৃদয় এসেছি ভাজো নাচিতে মন খুশিতে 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 দেখিয়া জুড়াবে হৃদয় নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই অঞ্চলে এক ঘরানার গান প্রচলিত, তার নাম বোলান গান। আমার ধারণা আপনারা যারা সঙ্গীত রসিক মানুষ আসা যাওয়ার পথে নিশ্চয়ই শুনেছেন এই ঘরানার গান বাজনা। গাজনের সময় পথে ঘাটে শিল্পীরা এই গান পরিবেশন করে থাকেন। কৃষিজীবী মানুষ দিনান্তে যখন এক হয় তখন নিজের জীবনের অনুভব, সুখ দুঃখ নিয়ে গান বাঁধেন। বোলান গান মূলত সেই সুখ দুঃখ নিজের জীবনের অনুভবের কথাই বলে। এইসব অঞ্চলে এইসব গান বাজনা এখনও জীবন্ত। আপনাদের কাছে অনুরোধ রইল, আমরা শুধু ধরিয়ে দেব আজকে, পরের বার খুঁজে বার করে শিল্পীদের থেকে গান বাজনা আদায় করার দায়িত্ব কিন্তু আপনাদের। ইয়োমা সুরেশ্বরী এ আসরে এসো মাগো বিনাটি ধরি এ আসরে এসো মাগো বিনাটি ধরি জ্ঞানের আলো দাও মাঝে জ্ঞান প্রদায়িনী হংসা শোনে এসো মাগো বলো সুবানী জ্ঞানের আলো দাও মাঝে জ্ঞান প্রদায়িনী শিব সরোজবাসিনী মা সরোজবাসিনী মা শিব সরোজবাসিনী মা ত্রিগুণধারী আসরে এসো একবার বিনাটি ধরি আসরে এসো একবার বিনাটি ধরি আমি মথুরার অধিপতি মহারাজ কংস এক এক করে দেবকী ৬০টি শিশু পুত্রকে আমি নিধন করেছি। এইবার দেবকী প্রসব করিবে অষ্টমী গর্ভের সন্তান। আর ওই সন্তানকে নিধন করতে পারলে আমি চিরতরে নিশ্চিন্ত হয়ে যাব। আর ব্যর্থ হবে আমার আকাশ দৈব বাণী।
ওই তো একটা শিকার কেমন পার হয়ে যাচ্ছে, তাহলে আমিও পারবো নিশ্চয়ই পার হতে। দুকুলি ভরা এই যমুনা দুস্তরি পারাবার, কেমন করে দেব পারি না জানি সাঁতার। আরে দুকুল ভরা এই যমুনা দুস্তর পারাবার, কেমন করে দেব পারি না জানি সাঁতার। প্রভু আমায় উদ্ধার, প্রভু আমার উদ্ধার, প্রভু আমায় উদ্ধার, ও হে দয়াময়। কেমন করে দেব পারি না জানি সাঁতার, কেমন করে দেব পারি না জানি সাঁতার। ওরে বসুদেব, আমার দম্ভের ঝরে তোমার ওই সুখের সূর্য আমি স্থিরতরে ডুবিয়ে দেবো। না কংস, তুমি এত বড় ভুল করো না, এত বড় ভুল তুমি আর করো না না। বসুদেব, আমার প্রতিজ্ঞা দেবুকের এই কন্যা সন্তানকে এই প্রসাদ ফুলিতে আছাড় মেরে আমি কবরিলে সাঙ্গ করে দেব। একই ওরে দুর্মক কংস, তোকে বুঝিবে যে গোকুলের বাড়িতে সে। না! কুয়াশা মাখা দিনে গ্রামের মানুষ সারাদিন মাঠে ঘাটে কাজ করে সন্ধেবেলা সঙ্গীত চেতনায় উদ্বুদ্ধ হতেন। বসত লেটো গানের আসর। সে আসর কিন্তু যে সে নয়, সেখানে পৌরাণিক আধ্যাত্মিক নানা বীরের গল্প, দেশের গল্প জ্যান্ত হয়ে উঠত। ভাবতে পারেন এই লেটো গানের দলের সদস্য এক সময় ছিলেন কবি নজরুল ইসলাম। শিগগিরি না এলে না ওই মহাফল পাওয়া যাবে না, জানিস? ঠিক আছে, দেরি না করলেই হবে, তাড়াতাড়ি আমরা চলে এই যাব, জানিস? মহা ফুল তুলে নিয়ে চলে ওই আসবো। জঙ্গলের মধ্যে তো মহাফুল কুড়োতে হয়, হ্যাঁ। তাই খুব সাবধানে যেতে হবে। ঠিক আছে, এই আমি যেভাবে যাব না সেইভাবে তোরা এই যাবি, ভালো করে কেমন? যাবি কেমন? চৌতি রাতের শেষে মহুয়া ফুল কেন ফুটিল রে, চৌতি রাতের শেষে মহুয়া ফুল কেন ফুটিল রে, চৌতি রাতের শেষে মহুয়া ফুল কেন ফুটিল রে। ফুলের গন্ধ পেয়ে হাওয়ায় হাওয়ায়
পড়ে আছি। বলছি তোর বাবার কি জ্ঞান নাই? তোর বাবা কোথায় গেল? কোথায় মরছে? আর হরবার কইতাম না মা, কইতাম না বাবা। বাবাকে তুলে প্রধানের কাছে। প্রধানের কাছে গেছে? কি করতে গেছে? দেখেছি বাবাকে কি জন্য? হ্যাঁ? বাবাকে কিসের জন্য দেখে তাই বাবা গেছে। আর তুমি হরবার করে গেছে দিলে। আমার কথা শোন। মাথা তোর খারাপ বাবা আমাকে 12 বছর বয়সে নিয়ে এসেছে। তোর বাবাকে আমি বেশি জানবো না, তুই বেশি জানবি। হ্যাঁ? এই হতো বাবা। তুমি জানবা, তুমি যাবে মা মা এ মা খা মা এ মা এ মা বয়াও না মা জননী গর্বে তুমি ধরনি। কি বলি? তোমার মা জননী, হ্যাঁ? মা লক্ষ্মী। হ্যাঁ? ওরে আমার সোনামুখী মারে। ওরে আমার সোনা, ওরে আমার কি হলো রে? কাঁদতে চুপ করা করে। কি হলো বাবা বল? ওরে আমার সোনা বল। কিছু কাঁদি মা, আমি কত বড় হয়ে গেছি দেখো। ও মানে এই লেগে তোর বাবাকে আমি বকছি, বলি ছেলে কত বড় হয়েছে, বাবার একটা চোখ নাই, সব মা দেখবে, মা দেখবে মেয়েকে, আর ছেলের বাবা দেখো যা করবে সব মা, রান্না বাড়া জোগাড় জানতি, ছেলে মানুষ করা, ছাগল গরু পোষা, যা করবে মা করবে। কানা দেখে গো এমন জানলে তোমাকে আমি হাতে বিয়েই করতাম না। বিয়ে করলে কেন তা? বেশ বাবা শোন, তুই যেটা বলছিস না, দেখ তোর বিয়ে তো আমরা তাহলে দিয়েছি, কিন্তু তোর বাবাতে যা হুঁশ নাই যে বৌমাকে ঘরে আনতে হবে, তো শোন তোর দিদিকে বলেছি আনতে। হ্যাঁ দিদি আসবে? দিদি আসবে না, দিদি আসবে না, যে আকাশ বৃষ্টি খুব খারাপ ব্যবস্থা। হ্যাঁ আসবে। ওরে জল হয়ে মরে যাচ্ছে মানুষ, জলে পারাপার হয় না। তাই নাকি? হ্যাঁ মানে পারাপার কি বাস যায় না, কিছু যায় না, দিদি হেঁটে আসতে পারবে? হ্যাঁ রে আসবে আসবে, দেখ না বৌমাকে নিয়ে চলে আসবে, দেখ আমি বলে দিয়েছি ওকে। হ্যাঁ ঠিক করে দিও আমার মা রে। ও মা গো, ও মা মা জানে বাপ আর মন জানে বাপ। এরকম মা তোমাকে একবারে আমাদের মনে পড়ে না? হ্যাঁ রে বাবা মনে পড়েছে। এই দেখো ভেই বউকে নিয়ে চলে এসেছি। হ্যাঁ ভেই বউকে নিয়ে চলে এসেছি। বাবা খুব সুন্দর। এ বাবা শোন, এই দেখ এ মা দেখ তোর এই দেখ এই আমার চাঁদু রইলো, আর তোরা আগে খাওয়া দাওয়া করা, কথাবার্তা বল, আমি তাকে তো রান্নার ব্যবস্থা করি গে তোদের। হ্যাঁ মা, তুমি শিগগিরই যাও, খুব খিদে পেয়েছে আমাকে। হ্যাঁ বাবা আমি ওরে শোনা, মা ভালো আছিস তো? যদি এই রাহাতে তুমি থাকো হাতে, আমি আর কিছু চাই না। তুমি থাকো আমি আর বলো গো বলো না, একই তো মাঠালো না, বলো গো বলো গো বলো না, একই তো মাঠালো না, বলো মন দিয়ে মন পাওয়া যায় না, মোহন দিয়ে মন পাওয়া যায় না। তুমি থাকো আমি আর কিছু চাই না। তুমি থাকো সাথে আমি আর কিছু চাই না। মুখোমুখি হাতে হাত কেটে যাবে, মুখোমুখি হাতে হাত কেটে যাবে, স্বপ্নেরই দেশে চলো যায় না, স্বপ্নেরই দেশে চলো যায় না। যদি এই তুমি থাকো সাথে আমি আর কিছু চাই না। তুমি থাকো সাথে আমি আর কিছু চাই না।
ছোট্ট টিলা, পাশে জঙ্গল, ছায়াময় সেই প্রান্তর, সেখানে এক দুঃখিনী রাজকন্যা ভদ্রবতী, তার জীবনের দুঃখ কথা যে গান বলে তাকে বলে ভাদু গান। বাংলার রাঢ় ভূমি সেই প্রান্তর ছাড়িয়ে এই গানের সীমা পৌঁছে গেছে ঝাড়খণ্ডে। সেই প্রান্তেও এই গানের রেশ আপনারা পেয়ে যাবেন। আরশিনগর, আরশির মাঝেই পরশী নগর দেখতেন ঘরের মেয়ে মায়েরা, তাদের সুখ দুঃখের কথা, তাদের না পাওয়ার কথা, এসব জ্যান্ত হয়ে রয়েছে ভাদু গানে। তবে হ্যাঁ, এখন অবশ্যই সামাজিক আরও নানান বিষয় নিয়ে ভাদু গান বেঁচে রয়েছে। আপনারা একটু যদি চোখ কান খোলা রাখেন, ভাদু গানও আপনাদের খুঁজে পেতে অসুবিধা হবে না, তবে চেষ্টা অবশ্যই রাখতে হবে। ওরে অবুঝ মন, বুঝো না কেন জন্ম মৃত্যু বিধাতা, মায়াতে ভরা এ সংসার। অবুঝ মন, মন রে, মায়াতে ভরা এ সংসার। অবুঝ মন, মন রে, মায়াতে ভরা এ সংসার। অবুঝ মন, মন রে, মায়াতে ভরা এ সংসার। ভাদুর কথা বলবো কি আর মুখে বলা যায় না, ভাদুর মতো জীবন যেন কারো হয় না। ভাদুর কথা বলবো কি আর মুখে বলা যায় না, ভাদুর মতো জীবন যেন কারো হয় না। অবুঝ মন, মন রে, মায়াতে ভরা এ সংসার। অবুঝ মন, মন রে, মায়াতে ভরা এ সংসার। অবুঝ মন, মন রে, মায়াতে ভরা এ সংসার। মদন রাজা পদ্মাবতী ভাদুর পিতা মাতা, মানভূম জেলায় জন্ম ভাদুর শুনুন বারতা। মদন রাজা পদ্মাবতী ভাদুর পিতা মাতা, মানভূম জেলায় জন্ম ভাদুর শুনুন বারতা। অবুঝ মন, মন রে, মায়াতে ভরা এ সংসার। অবুঝ মন, মন রে, মায়াতে ভরা এ সংসার। লগ্না ভোস্কা ভাদু মনি হলো গো পাষাণ, স্বামীর চিতায় ঝাঁপ দিয়ে করলো জীবন দান। লগ্না ভোস্কা ভাদু মনি হলো গো পাষাণ, স্বামীর চিতায় ঝাঁপ দিয়ে করলো জীবন দান। অবুঝ মন, মন রে, মায়াতে ভরা এ সংসার। অবুঝ মন, মন রে, মায়াতে ভরা এ সংসার। অবুঝ মন, মন রে, মায়াতে ভরা এ সংসার। গণপতি বলছে ভেবে রমণী গণে, ভক্তি ভরে সিঁদুর দাও গো ভাদুর চরণে। গণপতি বলছে ভেবে রমণী গণে,
ভক্তি ভরে সিঁদুর দাও গো ভাদুর চরণে। গণপতি বলছে ভেবে রমণী গণে, ভক্তি ভরে সিঁদুর দাও গো ভাদুর চরণে। গণপতি বলছে ভেবে রমণী গণে, ভক্তি ভরে সিঁদুর দাও গো ভাদুর চরণে। অবুঝ মন মন রে মায়াতে ভরা এ সংসার। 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 মূলত রাঢ় বাংলায় এই ধরনের গান বাজনা বহমান আজও। মনসা মঙ্গল কাব্য আমার ধারণা আপনারা অনেকেই জানেন, অনেকেরই মননে আছে। সারা বর্ষাকাল জুড়ে মনসা মঙ্গল কাব্য গাওয়া হয়ে থাকে বিভিন্ন প্রান্তিক গ্রামে, এবং এই গান বাজনা ধর্মের প্রচার এবং সামাজিক নানা চেতনা এই গানের মূলধন হয়ে থাকে। এবার পালা মঙ্গল কাব্যের। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম নম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা নব। আস্তিক কশ্যমণি মাতা ভগিনী বাসুকিস্তথা জয় লরতার মণির পত্নী মনসা দেবী নমঃ। আই হরওয়ারে পার্বতী দেখ বটে একা শনে, বসে একা আরে দুইজনে বসে আছে না আমার দেখো কৈলাস ভুবনে। কৈলাস কিবা দক্ষিণেতে শুল পানি বামি লইয়ে ভাবানি। আর দক্ষিণেতে শুল পানি বামে লয়ে ভাবানি। দক্ষিণেতে শুল পানি বামে লইয়ে ভাবানি। আর দক্ষিণেতে শুল পানি বামে লয়ে ভাবানি। আর যুগল রূপে যাই বলে হারি গো, যুগল রূপে যাই বলে হারি গো, যুগল রূপে যাই বলে হারি গো, যুগল রূপে যাই বলে হারি গো। শ্বেত কান্ত শশী মুখী কালে সভা দিল পাখি। লাল কমলে দেব মাতর চরণ কমলে মা কমলে ভালোবাসি কমলে। লাল কমলে দেব মাতর চরণ কমলে মা কমলে। আহাই কমলে বনে জন্ম মাতর কমল ভালোবাসে মা কমলে। ভালোবাসি কমলে লাল কমলে দেব মাতর চরণ কমলে মা কমলে। আই কমলা নামতি মা গয় গয় জননী মা কমলে। আয় পদ্ম বলে জন্ম মাতরে অগয় জননী মা কমলে। আয় রূপে আলো করে আছে জগত জননী মা কমলে। আয় পদ্ম পাতাই বসে মায়া মারি অগয় কল্যাণী মা কমলে। আয় নম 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 মা গো নম নারায়ণী মা কমলে।
বলি ভাই ভাঙা তব রাঙা চরণ দুখানি মা কমলে আজ তুমি দিবা তুমি রাত্রি তুমি সন্ধ্যাকাল মা কমলে বলি তোমার নাগে ধরে আছে এ শব্দ পাতা মা কমলে আজ তুমি যারে কৃপা করো নয়নের কোণে মা কমলে আই সোনারি পর্বত খানি দিন হেন জ্ঞানে মা কমলে বলে তোমার নাম লইয়া মা গো পথে চলে যাও মা কমলে বলি পথের কাঁটা ঘুতে দাও মা বাজে ভক্তে পায় মা কমলে আজ আমি অতি মনোমতি না জানি ভজ মা কমলে বলি দয়া করে দিও মা গো ওই রাঙা চন্দ্র মা কমলে আজ সন্তান মাই ওই অপরাধ কত না যে করে মা কমলে আজ সেই অপরাধী ধরলে মা গো বাজবে কেমন করে মা কমলে বলে জগত জননী মা গো তোমার স্মরণ নিলাম মা কমলে আজ মনে প্রাণে সবকিছু মাই ওই চরণে দিলাম মা কমলে আজ গানে কবি বিষ্ণুপাল মা বন্দে বিশ্ব হরি কমলে আজ জয় জয় দিয়ে মা গো ভরসা তোমারি মা কমলে আজ চৈতন্যের নামে মিলে ভব করে তরি আর বিমানন্দে ভক্তগণে একবার বলুন হরি হরি। সারা পৃথিবীর সমস্ত মিউজিকের উৎস ট্রাইবাল মিউজিক থেকে। মাটির গান যা কিছু আমাদের আশেপাশে রয়েছে তার থেকে বাদ্যযন্ত্র তৈরি করা। আপনারা নিশ্চয়ই অনেকে জানেন যে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ট্রাইবাল মিউজিক ইজ আ বিগ থিং, ইজ আ ভেরি ইন থিং। আমার নিজের সৌভাগ্য হয়েছে সিক্রেট মিউজিক ফেস্টিভ্যালে সারা পৃথিবীতে আমি বিভিন্ন জায়গায় যখন বিগত কয়েক দশক ধরে বাজিয়েছি তখন দেখেছি যেরকম ধরুন বেরিম্বাও, এটা বাহায়া নর্থ ইস্ট অফ ব্রাজিল, সেখানে পাওয়া যায়। সেটা কিন্তু ট্রাইবাল মিউজিকের অংশ, যেটা নিয়ে মাকুলেলের নৃত্যশৈলী। ঠিক তেমনই বাংলাও কিন্তু পিছিয়ে নেই। আমাদের এখানে এক মহান সংস্কৃতি আদিবাসীদের ঘিরে তৈরি হয়েছে, সেটা সাঁওতালদের গান বাজনা। ধামসা মাদল কে না জানে, বিভিন্ন পার্বণে ধামসাও বাজে, মাদলও বাজে, সঙ্গে গান এবং মোস্ট বিউটিফুল ডান্স স্টাইলস। আপনারা নিশ্চয়ই অনেকেই দেখেছেন। সাঁওতালদের এই গান বাজনা জানতে হবে, এর কিন্তু শুধুই বিনোদন নয়, শুধু এন্টারটেইনমেন্ট নয়, সামথিং মাচ মোর ডিভাইন। অনেক গভীরে রয়েছে এই গান বাজনার উৎস। তার মধ্যে রয়েছে জীবনবোধ, তার মধ্যে রয়েছে সাধনা এবং ভাবনা। সুতরাং সাঁওতালদের এই গান বাজনা আমাদের বাংলার রাঢ় ভূমির আরেক বিরাট বিরাট সংস্কৃতি। সারা পৃথিবীতে ধামসা মাদলকে সবাই জানে, তার সেই ডিপ রেজোনেটিং সাউন্ড, তার প্লেয়িং স্টাইল, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের মুভমেন্টস, সব কিছু মিলিয়ে এক সো সিনেম্যাটিক। কিন্তু আসলে সেই থেকেই কিন্তু উৎস বহু বহু আরবান মিউজিকের, বহু বহু স্টাইলাইজড পলিশড মিউজিকের। মূলটা কিন্তু সাঁওতাল সঙ্গীত। সেটা শুধু বিনোদন নয়, যেমনটা আমি বললাম। এই গান বাজনাটা কিছু কিছু শোনার আমার সৌভাগ্য হয়েছে, আপনাদের সঙ্গে ভাগ করে নি সাঁওতালদের গান বাজনা। पंचाते पैसा तानी मन में नील सकम नीली बिटी मिरल सकम तेरे बिटी चंपा पहाड़ूरिया नचानिया तला पैसा पंचा कसन बनी पैसा पंचा
ना पंचागतन गणित कुआ मल्ला श्रीमती तुम्ही रगडे धीरे जांगाय लोका लखन जांगाय लोका चलो ये लोंदोई डरी लखन पेट में जागत में जांगाय लोका लखन उमल करने मल्ला श्रीमती तुम्ही रगडे धीरे जांगाय लोका लखन जांगाय लोका বাঁশের লাঠি, তীর ধনুক এসব নিয়ে একটা যুদ্ধ খেলা পুরুষদের, কিন্তু তার মধ্যে জন্মে নিল ছন্দ এবং নাচ। রায়বেশেকে মূলত এভাবেই আমরা চিনতে পারি। মনে করুন তো সন্ন্যাসী রাজার সেই লাঠিয়ালের কথা। লেঠেল রাজা বলে উঠলেন নিতাই, সে লাঠি নিয়ে হাজির হয়ে গেল। বাংলার লাঠিয়ালদের জয় জয়কার ছিল সারা ভারত জুড়ে এক সময়। গুরু সদয় দত্ত মহাশয় আধুনিক জগতে রায়বেশের এই নৃত্যকে পরিচয় করিয়েছিলেন। বিশ্বকবিও মুগ্ধ ছিলেন তাদের নাচে এবং চেয়েও ছিলেন শান্তিনিকেতনে যদি রায়বেশে নৃত্য শেখানো শুরু করা যায়। রায়বেশে অবশ্যই এক লোকনৃত্য, কিন্তু বাংলার গৌড়ীয় যে নৃত্যের ঘরানা, তাতে রায়বেশের মুভমেন্ট এখনো পর্যন্ত ভীষণভাবে এভিডেন্ট। আপনারা বিভিন্ন কোরিওগ্রাফিতে বম্বেতে বিভিন্ন বড় বড় ডান্স কোম্পানির প্রোডাকশনে রায়বেশের কিছু ঝলক পাবেন। তার কারণ এ একান্তই আমাদের বাংলার এক নৃত্যশৈলী। বর্ধমান বা মুর্শিদাবাদে মনে হয় এর জন্ম, তবে যারা গবেষক তারা অবশ্যই আমার থেকে ভালো বলতে পারবেন। আমি শুধু আপনাদের পরিচয় করিয়ে দিলাম, আর একটু স্বাদ দিয়ে দেব কলকাতা দূরদর্শনের পর্দায় 50 বছরের জন্মদিনের উদযাপন।
শ্যামকে যখন পড়বে মনে চাইবে কালো মেঘের পানে, ওরে শ্যামকে যখন পড়বে মনে ও তুই চাইবি কালো মেঘের পানে। আর রান্নাশালে এই রান্নাশালে কাঁদবে বসে ভিজে কাঠ দিয়ে উনুনে। কিছুদিন মনে মনে কিছুদিন মনে মনে ঘরের কোণে, কিছুদিন মনে মনে ঘরের কোণে শ্যামের পীড়িত রাখো কোণে। কিছুদিন মনে মনে ইশারায় কইবি কথা ওঠে মাঠে, ইশারায় কইবি কথা ওঠে মাঠে। দেখিস যেন কেউ না জানে, কেউ না বোঝে, কেউ না শোনে। কিছুদিন মনে মনে কিছুদিন মনে মনে সায়রে নাইতে যাবি তোর গায়ের বসন ভিজবে কেনে। এই শ্যাম সায়রে নাইতে যাবি তোর গায়ের বসন ভিজবে কেনে। ওরে শ্যাম সায়রে নাইতে যাবি তোর গায়ের বসন ভিজবে কেনে। এই শ্যাম সায়রে নাইতে যাবি তোর গায়ের বসন ভিজবে কেনে। সায়রে সাঁতার দিয়ে আসবে ফিরে, সায়রে সাঁতার দিয়ে আসবে ফিরে, গায়ের বসন ভিজবে কেনে। কিছুদিন মনে মনে কিছুদিন মনে মনে ঘরের কোণে, কিছুদিন মনে মনে ঘরের কোণে শ্যামের পীড়িত রাখো কোণে। কিছুদিন মনে মনে ইশারায় কইবি কথা ওঠে মাঠে, ইশারায় কইবি কথা ওঠে মাঠে। দেখিস যেন কেউ না জানে, কেউ না বোঝে, কেউ না শোনে। কিছুদিন মনে মনে কিছুদিন মনে কিছুদিন মনে